আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি ভাইরাল, এটা হচ্ছে ফেরদৌস লোন জাদে। এটা হচ্ছে নিডল ওয়ান্ডার জাদে কোম্পানির থেকে, জাদে পিকে অরিজিনাল 100% পাকিস্তানি। এটা হচ্ছে আপনার সার্টিন কটনের মধ্যে থাকবে। টোটাল 4টা কালার ডিজাইন, আমরা অলরেডি 5টা কালার ডিজাইন কিন্তু আপলোড করে রেখেছি। এটা হচ্ছে আপনার 4টা ডিজাইন থাকবে। তো টোটাল হচ্ছে এটা 10 পিসের সেট। তো প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেহেতু 2টা পার্টে করেছি, যেহেতু এগুলো অনেক গর্জিয়াস এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। তো আপনাদেরকে একটু সময় নিয়ে দেখানোর জন্য আমরা 2টা পার্টে করেছি। ফার্স্ট পার্টটা আপলোড করে রেখেছি, অবশ্যই আপনারা ফার্স্ট পার্টটি দেখে নেবেন। এটা সেকেন্ড পার্ট ভিডিও। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা কথা বাড়াবো না, ডিটেলস বাই ডিটেলস কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে দেখে দিব নিডল ওয়ান্ডার থেকে এই ডিজাইনটা। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সার্টিন কটনের মধ্যে হবে, আর পুরোটাই হচ্ছে আপনার 3D প্রিন্ট করা। এগুলো খুবই গ্লেজি একটা ডিজাইন, আর ডিজাইনটা দেখেন সম্পূর্ণ 3D প্রিন্ট করা আছে পুরোটাই। কিন্তু আপনার এগুলোর প্রত্যেকটা গলায় হচ্ছে কাজ করা আছে। আর এগুলো হচ্ছে আপনার 65+ বডি সাইজের মানুষ খুব ইজিলি বানাতে পারবেন। সাইডে এক্সট্রা প্যানেল করা আছে, আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডটা আর এবং হাতাটা হচ্ছে সেম প্রিন্টের, আর ফ্রন্ট সাইডটা হচ্ছে আপনার সেম প্রিন্টের মধ্যে, কিন্তু গলায় এটার মধ্যে এক্সট্রা করে গলার নেক করা আছে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গলায় এবং ওড়নায়। আর ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যাম্বার শিফনের মধ্যে সম্পূর্ণ সফট। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস রেঞ্জ আপনারা পেয়ে যাবেন একেবারেই একটা রিজনেবল প্রাইসে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা হচ্ছে আপনার ব্যাম্বার শিফনের মধ্যে থাকবে, সম্পূর্ণ 3D প্রিন্ট করা। পুরোটাই হচ্ছে সফট, একেবারেই সফট একটা ফেব্রিক্স। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ওড়নার চারোপাশের বর্ডারলেস, ওড়নার চারোপাশে হচ্ছে বর্ডারলেস করা থাকবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। তো এভরিওয়ান, এখন আপনাদেরকে দেখিয়ে দিব যাদের থেকে আরেকটা ডিজাইন 20331। এটা হচ্ছে আপনার আনকমন একটা ডিজাইন, আর পুরোটাই হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর পুরোটাই হচ্ছে আপনার মাস্টার্ড, একটা খুবই সুন্দর কম্বিনেশন ম্যাঙ্গো টাইপের। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, তো ব্যাক পোর্শন আর হচ্ছে স্লিপসের পোর্শন এই দুইটা কিন্তু আপনার সেম প্রিন্টের হবে। তো এর প্রত্যেকটার হচ্ছে ওড়নায় কাজ করা, আর গলায় হচ্ছে বিশাল সাইজের একটা হাইনেক ডিজাইন করা। তো এগুলো প্রতিটা ডিজাইনের কিন্তু আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর অলরেডি কিন্তু আমরা ফার্স্ট পার্ট আপলোড করে দিচ্ছি, যেটার মধ্যে হচ্ছে 5টা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট ভিডিও। অবশ্যই ফার্স্ট পার্টটি দেখে আমাদের চ্যানেলটিতে ভিজিট করলে কিন্তু আপনারা ফার্স্ট পার্টটি দেখে নিতে পারবেন। আর আমরা এখানে ভিডিওর সাথে আমরা ওটার লিঙ্ক করে দিব, আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। তো প্রতিটা ডিজাইন কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে গলার নেকটা, সম্পূর্ণ পোর্শনটা দেখতে পাচ্ছেন এগুলো তাঁতাল দিয়ে ওয়ার্ক করে তারপরে বসাতে হবে। খুব ইজিলি আপনারা এগুলো টেলার থেকে বসে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, একেবারেই ঝামেলা ছাড়া এগুলো খুব ইজিলি আপনারা বসাতে পারবেন। তো দোপাট্টাটা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ব্যাম্বার শিফনের মধ্যে, একেবারেই সফট একটা শিফন, সম্পূর্ণ কমফোর্টেবল একটা শিফনের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন। তো এগুলো প্রতিটা ডিজাইনের প্রাইস রেঞ্জ আমরা আপনাদেরকে জানিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রত্যেকটার সাথে ইউনিক একটা করে জিপার ব্যাগ পেয়ে যাবেন। তো এভরিওয়ান, এখন দেখিয়ে দিব আপনাদেরকে 20308। এটা হচ্ছে ফেরদৌস জাদে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা জানেন 2024-এর একেবারেই আপডেট এবং লেটেস্ট ফেরদৌস লোনের কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা রিভিউ করে দিচ্ছি। আর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনাদেরকে একেবারেই রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। আপনারা জানেন ফার্স্ট পার্টটি আমরা আপলোড করে রেখেছি, প্রাইসটা কিন্তু দিয়েছি অনলি 4300 টাকা, যেগুলো হচ্ছে আপনার বাইরে থেকে নিতে হলে মিনিমাম 4.5 থেকে 4800 বা 5000 টাকা পর্যন্ত আপনার গুনতে হবে। সো এই ড্রেসগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 4300 টাকায়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে গলার নেকটা, সম্পূর্ণ হাইনেকের ডিজাইন থাকবে। পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গলাটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। ব্যাক সাইডটা এবং হাতাটা হচ্ছে আপনার সেম প্রিন্টের মধ্যে থাকবে। সালোয়ার কাপড়টা হচ্ছে আপনার থাকবে এক কালারের মধ্যে সলিড 100% কটনের একটা সলিড সালোয়ার আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে যে দোপাট্টাটা পাবেন পুরোটাই হচ্ছে লাক্সারিয়াস দোপাট্টা, একেবারে লাক্সারিয়াস শিফনের মধ্যে, ব্যাম্বার শিফন যেটাকে বলে, একেবারেই সফট দেখেন, একেবারেই সফট। তো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস রেঞ্জ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 4300 টাকায়। আর ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা কিন্তু বলে দিয়েছি মাত্র 80 টাকা এবং 150 টাকা। তো ঢাকার বাইরে যারা অর্ডার কনফার্ম করবেন তারা অবশ্যই কুরিয়ার চার্জ বিকাশে অ্যাডভান্স পে করেই তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আমরা কথা বাড়াবো না, চলে যাব পরবর্তী ডিজাইনে। প্রতিটা কালার ডিজাইনের সাথে কিন্তু আপনারা একটা করে ব্যাগ পাবেন, যেগুলো হচ্ছে শিফনের মধ্যে অর্গানজা দিয়ে আপনার খুবই সুন্দর করে ব্যাগগুলো তৈরি করা। পুরোটা হচ্ছে অর্গানজার মধ্যে ইউনিক টাইপের একটা করে পলি ব্যাগ পেয়ে যাবেন আপনারা, এগুলো সংরক্ষণ করে রাখার জন্য।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স এখন দেখিয়ে দিব আজকের ভিডিও থেকে শেষ ডিজাইন 20343 এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন আর সবচাইতে ডিমান্ডেবল একেবারেই গর্জিয়াস এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারেই একটা রিজনেবল প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 4300 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর, নিডল ওয়ান্ডারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ নাম্বার দেওয়া আছে, আপনার ক্যাটালগ নাম্বার দেখে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আর প্রাইসটা ফিক্স থাকবে 100% অনলি 4300 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা গলার হাইনেক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, পুরোটাই এমব্রয়ডারি করা আর পুরোটাই হচ্ছে গর্জিয়াস নেক করা, জুয়েলারি নেক যেটাকে বলে, একেবারেই জুয়েলারি নেক করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটা ব্যাম্বার শিফনের দোপাট্টা, চারো পাশে লেস বর্ডার করা আছে। আর লেসগুলো কিন্তু এক্সট্রা করে দেওয়া থাকবে, আপনারা চাইলে হাতায় এবং দামানেও ইউজ করতে পারবেন, যে কোনোভাবে আপনারা মডিফাই করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইনের প্রাইসটা ফিক্স থাকবে, যাদের যেখান থেকে ভালো লাগবে, যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটা লাইক ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাব্বিক ব্লগস নামে আরেকটি চ্যানেল আছে, ওটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।